আরে বাহ, এইবার তো ঈদের জামাটা একবারে জব্বর হয়েছে। এই জামা পরে ঈদের দিন বের হলে সবার নজর শুধু আমার দিকেই থাকবে। ঠিক বলেছো মালিক। এ কে বললি রে? আমি ঈদের নতুন জামা, কিন্তু ভাবতেছি তো নতুন জামা ঠিক আছে, কিন্তু পুরাতনটার কি করব? মালিক, নতুন জামা পেয়ে তুমি কি আমাকে ভুলে যাবে মালিক? মনে রেখো মালিক, আমি কিন্তু বিপদের বন্ধু ছিলাম। এত বছর আমরা একসাথে থেকেছি মালিক, আমাকে ভুলে যেও না। নতুন জামা পেয়ে ভুলে যেও না মালিক। আরে না না না, চিন্তা করিস না, নতুন জামা পুরাতন জামা দুটোই থাকবে। ঈদের দিন আমি মালিকের গায়ে করে ঘুরে বেড়াবো। দুঃখের সময় ঝগড়া করতে চাচ্ছি না, আমাকে রাগাস না কিন্তু। অনেক কষ্ট আছি। হেই শালা পুরাতন জামা, চুপ থাক শালা, বেশি বেশি বকর বকর করিস। একে তো পুরাতন জামা, হ্যাঁ, মালিক নতুন জামা পরবে না তো কি পরবে? হ্যাঁ, ঈদের দিন পুরাতন জামা পরে ঘুরবে শালা গান্ডু কুমড়ো পটাশ। এই বেশি কিচিরমিচির করিস না কিন্তু, দুটোকে একবারে এক ঝাড়ি দিয়ে ডাস্টবিনে ফেলে দিব। শয়তান, চুপ থাক। গত বছর পাশের বাসার মন্টি ঈদের সময় নতুন জামা পেয়ে আগের জামাটাকে ফেলে দিয়েছিল মালিক। এমনটা করো না আমার সাথে। আরে মন্টি আর আমি কি এক হলাম নাকি রে? হা, শালা আমি জামাই পাই না, বছরে কোনো রকমে দু তিনটে জামা পাই, আর আমি শালা ডাস্টবিনে জামা ফেলবো মনে করেছিস? তোরা তো বড় গান্ডু রে। যদি একদমই আমাকে ব্যবহার না করো তাহলে গরিব কাউকে দিয়ে দিও মালিক, কিন্তু ফেলে দিও না, আমি অনেক কষ্ট পাবো মালিক। আমাদের কত স্মৃতি রয়েছে মালিক। আচ্ছা, যেহেতু বললি, ঠিক আছে, এবার না হয় গরিব দুঃখীদেরই জামাটা দিলাম। হুম, ভালো থাকিস। অনেক ধন্যবাদ মালিক, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক।